Dear students, today I want to discuss very important short case which is given in your final prop examination. How can you approach cough and or difficult breathing according to IMCI? Now I want to discuss how can you approach this problem during examination. প্রথমে তোমাদেরকে বলা হবে যে একটা বয়স দেওয়া হবে, হয় 1 বছর বা 2 ইয়ার্স অর 4 ইয়ার্স। একটা সাইল দেওয়া হবে, বলা হবে যে এই রুগীটার কাশি এবং শ্বাসকষ্ট আছে, হাউ ক্যান ইউ অ্যাপ্রোচ অ্যাকর্ডিং টু আইএমসিআই। সময় কিন্তু তোমাদের 5 মিনিট, 3 মিনিট তোমাদেরকে পরীক্ষা করতে দেওয়া হবে আর 2 মিনিট ক্রস করা হবে। তো প্রথমে তোমরা জানো যে কোনো একটা শর্ট কেস হোক লং কেস হোক, এটাকে অ্যাপ্রোচ করতে গেলে প্রথমে গ্রিটিংস এক্সামিনার অ্যান্ড প্যারেন্টস, দেন সেলফ ইন্ট্রোডাকশন, দেন অ্যাসেসমেন্ট বাই আক্স, লুক অ্যান্ড লিসেন। দ্যাট মিন্স এএলএল, তোমাদের স্মরণ রাখার জন্য আমরা বলি যে এএলএল। এ মানে আক্স, এল মানে লুক, এল মানে লিসেন, এএলএল। প্রথমে তোমরা যেটা করবা সেটা হলো আক্স দ্য মাদার অর চাইল্ড, যদি একটু বয়স্ক হয়, কি সমস্যা আছে, হোয়াট আর দ্য প্রবলেম অফ দ্য চাইল্ড। তাহলে আক্স দ্য চাইল্ড অর মাদার হোয়াট আর দ্য প্রবলেম অফ দ্য চাইল্ড। নাও চেক ফর জেনারেল ডেঞ্জার সাইন। তোমরা জানো জেনারেল ডেঞ্জার সাইন কি? একটা হলো তোমার লেথার্জি অর আনকনসিয়াসনেস, convulsion now or head convulsion, inability to drink and breastfeeding, vomits, everything। এই চারটা যে কোনো একটা জেনারেল ডেঞ্জার সাইন আছে কিনা তোমাদেরকে এটা আগে অ্যাসেস করতে হবে। তো হাউ ক্যান ইউ অ্যাসেস দ্য জেনারেল ডেঞ্জার সাইন? লুক ফর লেথার্জি অর আনকনসিয়াসনেস অ্যান্ড কনভালশন। তাহলে আমরা প্রথমে লুক করব, লুক করে দেখব এই লেথার্জি আছে কিনা, অথবা আনকনসিয়াস আছে কিনা, অথবা তার কনভার্সন হচ্ছে কিনা। তাহলে লেথার্জি কীভাবে বুঝবো আমরা, কনভার্সন কীভাবে বুঝবো আমরা সেটা, এবং রুগীর আনকনসিয়াস আছে কিনা এটা কীভাবে বুঝবো, ওটার জন্য তোমাদের একটা ভিডিও ডেমনস্ট্রেশন করবো আমি। ভিডিওতে সব দেওয়া আছে ওখানে, তোমরা ওটা দেখেই তোমরা বুঝতে পারবা হাউ ক্যান ইউ অ্যাসেস দ্য লেথার্জি অর আনকনসিয়াসনেস। এরপরও তোমাদেরকে জানতে হবে যে লেথার্জি কি, আনকনসিয়াসনেস কি, নট এবল টু ড্রিঙ্ক কি। তাহলে আনকনসিয়াসনেস লেথার্জি হলো রেসপন্স টু লিটল স্টিমুলি বাট ডাজ নট লুক সারাউন্ডিং। তুমি রুগীটাকে যদি স্টিমুলেশন দাও তাহলে সে কি করবে? সে লিটল রেসপন্স করবে, কিন্তু সে সারাউন্ডিংয়ে তাকাবে না। এটা লেথার্জি। আর আনকনসিয়াসনেস মানে চাইল্ড ডাজ নট রেসপন্স টু এনি স্টিমুলি such as sound or gentle shaking of the limb। তাহলে সাউন্ড অথবা জেন্টাল শেকিং অফ দ্য লিম যদি দেওয়া হয়, যদি রেসপন্ড করে বাট নট লুক অ্যাট দ্য সারাউন্ডিংস, এটা হলো লেথার্জি। আর যদি চাইল্ড ডাজ নট রেসপন্ড টু এনি স্টিমুলি, কোনো স্টিমুলিতে সে রেসপন্ড করতেছে না, এটা হলো আনকনসিয়াসনেস। নাও হাউ ক্যান ইউ অ্যাসেস দ্য এবিলিটি অফ ড্রিঙ্ক? তুমি unable to drink due to too much weak or cannot swallow। তাহলে কি unable to drink means unable to drink due to too much weak or cannot swallow। কিভাবে অ্যাসেসমেন্ট করবা? অবজার্ভ দ্য চাইল্ড ডিউরিং ব্রেস্টফিডিং অর গিভ সামথিং টু ড্রিঙ্ক। তুমি মাকে বলবা মা বাচ্চাকে বুকের দুধ দেন,
দেখবে যে বুকুর সে টেনে খেতে পারছে কিনা, অথবা তুমি কোনো ড্রিঙ্ক জাতীয় জিনিস অফার করলা, সে খাচ্ছে কিনা, খেতে পারছে কিনা, এটা দেখে তুমি বুঝতে পারবা নট অ্যাবল টু ড্রিঙ্ক। তো এই ক্ষেত্রে আমি কিছু বলে রাখতেছি যে তুমি চেস্ট ইনজয়িং কীভাবে বুঝবে। চেস্ট ইনজয়িং, ইনওয়ার্ড মুভমেন্ট অফ দ্য লোয়ার চেস্ট ওয়াল, ইনওয়ার্ড মুভমেন্ট অফ দ্য লোয়ার চেস্ট ওয়াল উইথ ইন্সপিরেশন। সাধারণত ইন্সপিরেশনে লোয়ার পার্ট অফ দ্য চেস্ট মুভস আপওয়ার্ড, কিন্তু যদি ইন্সপিরেশনে লোয়ার পার্ট অফ দ্য চেস্ট মুভস ইনওয়ার্ড, এটাই বলে চেস্ট ইনজয়িং। ইট ইজ দ্য সাইন অফ সিভিয়ার নিউমোনিয়া, সাইন অফ সিভিয়ার নিউমোনিয়া। ফাস্ট ব্রিদিং কীভাবে বুঝবা? when respiratory rate more than normal according to age। যদি 0 to 2 months বলা হয়েছে, যদি 2 মাসের নিচে 0 to 2 months যদি 60 or more per minute হয় breath per minute, 2 months to 12 months completed যদি তোমার 50 or more breath per minute, 12 months to 5 years যদি হয় 40 or more breath per minute। এই ফাস্ট ব্রিদিং হলো সাইন্স অফ নিউমোনিয়া, আর চেস্ট ইনজয়িং হলো সাইন্স অফ সিভিয়ার নিউমোনিয়া। স্টাইডার কীভাবে বুঝবা? স্টাইডার বোঝার জন্য তোমাকে তোমার কানটা বাচ্চার নাকের কাছে নিতে হবে, নিয়ে শুনতে হবে শব্দটা। এটা হার্ড সাউন্ড, হার্ড ডিউরিং ইন্সপিরেশন ডিউ টু আপার রেসপিরেটরি অবস্ট্রাকশন। তার মানে যখন তুমি তোমার কানটা বাচ্চার নাকের কাছে দিবা, এটা শব্দ পাবে, হার্ড সাউন্ড। এই হার্ড সাউন্ডটা ডিউরিং, তুমি খেয়াল করবে এটা কখন শোনা, ইন্সপিরেশনে শোনা যাচ্ছে না এক্সপিরেশনে শোনা যাচ্ছে। যদি ইন্সপিরেশনে শোনা যায় তাহলে এটা হলো স্টাইডর ডিউ টু আপার এয়ারওয়ে অবস্ট্রাকশন। হুইজিং কখন বুঝবা? তাও হুইজিং শোনার জন্য তোমাকে কানটা বাচ্চার নাকের কাছে নিতে হবে। এটা হুইজিংটা হলো মিউজিক্যাল সাউন্ড, মিউজিক্যাল সাউন্ড হার্ড ডিউরিং এক্সপিরেশন ডিউ টু লোয়ার রেসপিরেটরি অবস্ট্রাকশন। তাহলে এটা হলো মিউজিক্যাল সাউন্ড, মিউজিক্যাল সাউন্ড হার্ড ডিউরিং এক্সপিরেশন। আর স্টাইডাল হলো ইন্সপিরেশন। স্টাইডাল হলো আপার এয়ারওয়ে অবস্ট্রাকশন, আর হুইজিং হলো লোয়ার এয়ারওয়ে অবস্ট্রাকশন। এখন আপার এয়ারওয়ে কতটুকু পর্যন্ত থাকে? এটা নোজ টু আপার লেভেল অফ ইপিগ্লোটিস, আর লোয়ার এয়ারওয়ে ইপিগ্লোটিস টু অ্যালভিওলাই। এখন তুমি রেস্টলেসনেস অর ইরিটেবল কীভাবে বুঝবে? when child cannot be consoled or claimed, বাচ্চাকে কোনো রকমে যদি তোমাকে সান্ত্বনা দেওয়া না যায়, শান্ত করা না যায়, তখন তুমি বুঝবে যে বাচ্চাটা রেস্টলেস অর ইরিটেবল। বমিটস এভরিথিং কীভাবে তুমি বুঝবে? যে হোয়াট এভার ইজ অফার্ড, তুমি যাই বাচ্চাকে খেতে দাও, ফুড, মেডিসিন, ড্রিঙ্ক, বাচ্চাটা সবগুলো বমি করে ফেলে দেয়। তাহলে এটা হলো তোমার বমিটিং এভরিথিং। তাহলে এই টার্মিনোলজিগুলো তোমাদেরকে আগে জানতে হবে। তাহলে আমরা যারা আসছিলাম ফিরে আবার যে আমরা চেক ফর জেনারেল ডেঞ্জার সাইন। আমরা জানি জেনারেল ডেঞ্জার সাইন 4টা আছে। একটা হলো তোমার লেথার্জি অর লেথার্জি আনকনশাসনেস, কনভালশন নাও অর হেড কনভালশন। থার্ড হলো বমিটস এভরিথিং। ফোর্থ হলো ইনএবিলিটি টু ড্রিঙ্ক অ্যান্ড ব্রেস্ট ফিডিং। তাহলে এই 4টার যে কোনো একটা যদি থাকে, তোমাকে এটাই যে কোনো একটা যদি থাকে, সাথে যদি কাপ আর ডিফিকাল্ট ব্রিদিং থাকে, তখন তোমাকে এটাকে অ্যাসেসমেন্ট করে আইএমসিআইতে গ্রেডিং ক্লাসিফাই করতে হবে। আইদার ইট ইজ সিভিয়ার নিউমোনিয়া অর নো নিউমোনিয়া। তাহলে আমরা জেনারেল ডেঞ্জার সাইন লুক করে কি দেখব? লেথার্জি অর আনকনশাসনেস অর কনভার্সন হচ্ছে কিনা। আক্স করে কি দেখবো আমরা? ইনএবিলিটি টু ড্রিঙ্ক অর ব্রেস্ট ফিডিং, বমিটস এভরিথিং, হ্যাড কনভালশন। তাহলে আক্স আমরা করব, মাকে বলবো যে মা আপনার বাচ্চা কোনো কিছু খেতে পাচ্ছে কিনা, বুকে দুধ টেনে খেতে পারে কিনা, বাচ্চা যে কোনো কিছু দিলে বমি করে কিনা, এবং বাচ্চার আগে কোনো খিচুড়ি হয়েছে কিনা। এই 3টা আক্স করে নেব আমরা। দেন উই আক্স ফর মেইন সিমটম। এখানে মেইন সিমটম হলো কাপ অ্যান্ড অর ডিফিকাল্ট ব্রিদিং। কাপ অ্যান্ড অর ডিফিকাল্ট ব্রিদিং
এখন যখনই বাচ্চা নিয়ে আসবে এটা নিয়ে, তখন আমরা জিজ্ঞাসা করবো মাকে যে মা, আপনার বাচ্চার এই যে কাশি বা শ্বাসকষ্ট কয়দিন থেকে, হাউ লং, তাহলে আক্স করবো। প্রথমে আমরা কি করবো, আক্স করে জিজ্ঞাসা করব কাশি বা শ্বাসকষ্ট কয়দিনের আপনার। তো কারণ আমাদের ভেরি ইম্পর্টেন্ট এই জিনিসটা আমাদের। এখন আমরা প্রথমেই এটা আক্স করার পর সাথে সাথে আমরা বাচ্চাকে লুক করব, লুক করে ইন্সপেকশন করে কি দেখব, আমরা রেসপিরেটরি রেট কাউন্ট করব, চেস্ট ইনড্রয়িং দেখব। রেসপিরেটরি কাউন্টটা আমরা যখন দেখব তখন বাচ্চার যদি জামা থাকে জামাটা আমরা একটু উঠাবো, উঠিয়ে চেস্টের দিকে ইন্সপেকশন করে দেখব তার রেসপিরেটরি রেটটা। 1 মিনিট, 1 মিনিট কাউন্ট করব, ফুল 1 মিনিট কাউন্ট করব, কাউন্ট করে দেখব তার রেসপিরেটরি রেটটা কত। এবং রেসপিরেটরি রেটটা যা পাই বয়সের সাথে আমাদের এটাকে কম্পেয়ার করে আমাকে আগে থেকে হিসাব করে নিতে হবে ফার্স্ট ব্রিদিং আছে কি নাই। আচ্ছা, তারপরে আমরা চেস্ট ইনড্রয়িং দেখব। এরপরে আমরা করব কি, লুক অ্যান্ড লিসেন। আমরা এখন লিসেন করব স্টাইডার আছে কিনা, হুইজিং আছে কিনা। তাহলে এটা করার জন্য আমাকে আমার কানটা বাচ্চার নাকের কাছে নিয়ে যেতে হবে, স্টাইডার এবং হুইজিং আছে কিনা। তাহলে এই জেনারেল ডেঞ্জার সাইন এবং আমরা মেইন সিমটম কাপড় ডিফিকাল্ট ব্রিদিংয়ের অ্যাসেসমেন্ট করে আমরা পরে ক্লাসিফাই করব যে এটা কোন ক্লাসিফিকেশনে পড়ে। তো আমরা দেখি কি করা যায়। যে আমরা যখন দেখব যে এনি একটা বাচ্চা কাপ অর ডিফিকাল্ট ব্রিদিং নিয়ে আসছে উইথ এনি জেনারেল ডেঞ্জার সাইন or presence of stridor in calm side, তাহলে এটা যদি থাকে এই তিনটা যে কোনো একটা থাকলে আমরা বলবো যে এটা তোমার সিভিয়ার নিউমোনিয়া or very severe disease, very severe disease। এখন কিন্তু তোমার 2019 সালে হু কিছু চেঞ্জ করে তারা এটা এখনো তোমাদের বইতে আসেনি, তবে তোমাকে জেনে নিতে হবে। তার আগে যেটা আমরা বলতাম, কাপ অর ডিফিকাল্ট ব্রিদিং এর কোনো বাচ্চা যদি আসে তোমাদের কাছে 2 মাস থেকে 5 বছরের শিশু, সেক্ষেত্রে যদি এনি জেনারেল ডেঞ্জার সাইন or stridor or chest injury এই তিনটা যে কোনো একটা যদি থাকে তাহলে আমরা বলতাম যে ভেরি সিভিয়ার ডিজিজ অর সিভিয়ার নিউমোনিয়া। কিন্তু এখন একটু চেঞ্জ হয়ে এখন এনি জেনারেল ডেঞ্জার সাইন ঠিক আছে, অর স্টাইডর ঠিক আছে, কিন্তু চেস্ট ইনড্রিংটা এখানে উঠিয়ে দিয়েছে। এটার পরিবর্তে আসছে যে অক্সিজেন স্যাচুরেশন লেস দেন 90%। তো এই তিনটার যে কোনো একটা থাকলে আমরা মনে করে নেব যে সিভিয়ার নিউমোনিয়া। ট্রিটমেন্ট কী দেবো আমরা? ট্রিটমেন্টে কিছু চেঞ্জ এসেছে। আগে আমরা বলতাম যে প্রি রেফারাল ট্রিটমেন্ট দিয়ে রুগীটাকে আমরা হসপিটালে পাঠাবো। প্রি রেফারাল ট্রিটমেন্টটা কি? প্রি রেফারাল ট্রিটমেন্ট হলো ফার্স্ট ডোজ অফ অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক। যদি এখানে বাচ্চাটা অরাল অ্যাবল টু ইনটেক অরালি মেডিসিন, সেক্ষেত্রে আমরা অরাল কোট্রিমাক্সিসল অর অ্যামোক্সিসিলিন দিব। কিন্তু যদি বাচ্চাটা অরাল ইনটেক করতে না পারে, সেক্ষেত্রে আমরা ইঞ্জেকশন ফর্মে চলে যাব। সেটা হলো যদি বাচ্চা শক থাকে, কনভালশন থাকে, ওরা ভমিটস এভরিথিং করে, সেক্ষেত্রে আমরা IM অ্যাম্পিসিলিন অর অ্যামোক্সিসিলিন অর সেফট্রিয়াক্সন। কিন্তু এখন এটা চেঞ্জ এসেছে যে আমরা যদি এই ধরনের সিভিয়ার নিউমোনিয়া রোগী আসে, আমরা ফার্স্ট ডোজ অফ অ্যান্টিবায়োটিক দিব IM জেন্টামাইসিন প্লাস অরাল অ্যামোক্সিসিলিন। তো তোমরা যেটাই বলো তোমাকে সেটাকে এক্সপ্লেইন করতে হবে। যদি বাচ্চাটার কনভালশন থাকে তাহলে আমরা পারাক্টাম ডায়াজিপাম দেব। যদি বাচ্চাটা হুইজিং থাকে আমরা সলবিটামল নেবুলাইজেশন অর ইনহেলার ট্রায়াল দেব। এবং প্রিভেনশন অফ হাইপোগ্লাইসেমিয়া বাই ফ্রিকুয়েন্ট ব্রেস্ট ফিডিং অ্যান্ড দেন আর্জেন্ট রেফার দ্য পেশেন্ট টু দ্য হসপিটাল। তাহলে এটা হলো আমাদের
তোমার সিভিয়ার নিউমোনিয়া অর নিউমোনিয়া ট্রিটমেন্ট। এখন আমরা যদি নিউমোনিয়া হয়, প্রেজেন্স অফ অনলি ফার্স্ট ব্রিদিং। এখন নতুন যে ক্লাসিফিকেশন আসছে, এখানে চেস্ট ইনজুরিটা নিয়ে আসছে। ফার্স্ট ব্রিদিং অর চেস্ট ইনজুরি, দুইটার যেটাই থাকবে ওটাকে বলা হবে যে নিউমোনিয়া। তাহলে আমরা আগের কথা যদি বলে থাকি, আমরা নিউমোনিয়া প্রেজেন্স অফ অনলি ফার্স্ট ব্রিদিং, 2 মাস থেকে যদি 12 মাস হয় তাহলে 50 অর মোর ব্রিথ পার মিনিট। আর যদি তোমার 12 মাস থেকে 5 বছরের মধ্যে হয় 40 অর মোর পার মিনিট। তাহলে এটা যদি থাকে তাহলে আমরা বলবো যে এটা নিউমোনিয়া। তাহলে এই নিউমোনিয়া যদি হয় আমরা কি ট্রিটমেন্ট দেবো? ট্রিটমেন্টটা হবে যে গিভ অরাল অ্যামোক্সিসিলিন ফর 5 days, অ্যান্ড যদি হুইজিং থাকে আমরা র্যাপিড অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর দেবো ফর 5 days। আর যদি কাপ থাকে ফর মোর দ্যান 2 weeks আমরা অ্যাসেসমেন্ট করার জন্য পাঠাবো ফর টিউবারকুলোসিস, হোপিং কাপ আর ব্রঙ্কিয়াল অ্যাজমা। দেন সুথিং ইফেক্টের জন্য, যদি বাচ্চা তো কাশে বেশি ড্রাই কাপ, থ্রট সুথিংয়ের জন্য আমরা কাপ রেমেডি দেবো। কাপ রেমেডি হলো যদি তোমার 6 মাসের নিচে থাকে অনলি ব্রেস্ট ফিডিং, আর 6 মাসের উপরে থাকলে আমরা কাপ রেমেডি বলতে আমরা হানি বুঝবো, তুলসী পাতার রস, লেমন টি, এগুলো আমরা বুঝবো। তো এরপরে গিয়ে আমরা অ্যাডভাইস মাদার হোয়েন টু রিটার্ন ইমিডিয়েটলি অ্যান্ড ফলো আপ উইথিন 3 days। এটা হলো আমাদের নিউমোনিয়া ট্রিটমেন্ট। আর যদি বাচ্চার অনলি কাপ অর কোল্ড থাকে, নো সাইন্স অফ নিউমোনিয়া অর ভেরি সিভিয়ার ডিজিজ, তখন আমরা ক্লাসিফিকেশন করব ইট ইজ নো নিউমোনিয়া। ট্রিটমেন্ট কী হবে? নো নিউমোনিয়া ট্রিটমেন্ট হবে অনলি সাপোর্টিভ। যদি হুইজিং থাকে আমরা র্যাপিড অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর, ইনহেলার অর নেবুলাইজেশন করবো আমরা ফর 5 days। আর soothe the throat by safe cup remedy। আর if cup more than 2 weeks, refer the patient for assessment and advise mother when to return immediately and follow up in 5 days if not improving। তাহলে একটা IMCI পেশেন্ট যখন তোমাকে দেওয়া হবে অ্যাসেসমেন্ট করার জন্য, প্রথমে তুমি গ্রিটিংস করবে, সেলফ ইন্ট্রোডাকশন করবে, তারপরে করবে তুমি আক্স লুক লিসেন। প্রথমে তুমি জেনারেল ডেঞ্জার সাইন দেখবে, আক্স লুকে দেখবে কি লেথার্জি আর আনকনশাসনেস, আর কনভার্সন আছে কিনা এটা দেখবে। আক্স কী করবে যে আগে তার কোনো কনভার্সন হয়েছে কিনা, বাচ্চা বুকের দুধ টেনে খেতে পারছে কিনা, কোনো খাবার খেতে পারছে কিনা, এবং বাচ্চা বমি করছে কিনা, যা দেয় সে বমি করছে কিনা। তো এগুলো মাকে জিজ্ঞাসা করে নিতে হবে। এই জেনারেল ডেঞ্জার অ্যাসেসমেন্ট করার পর তোমাকে অ্যাসেসমেন্ট করতে হবে কাপ অ্যান্ড আর ডিফিকাল্ট ব্রিদিং। মানে কীভাবে অ্যাসেসমেন্ট করবা? ঠিক সেম আক্স লুক লিসেন। মাকে বলতে হবে যে মা আপনার বাচ্চার কাশিটা কদিন থেকে, হাউ লং। তারপরে তুমি লুক করে 2টা জিনিস দেখবে, রেসপিরেটরি কাউন্ট দেখবে, চেস্ট ইনজুরি দেখবে। রেসপিরেটরি কাউন্ট ফুল 1 মিনিট করবে, চেস্ট ইনজুরি দেখবে, তারপরে লিসেন করবে স্টাইডার আছে কিনা, হুইজিং আছে কিনা। বাচ্চা যদি কান্না করে বাচ্চাকে বুকে দুধে লাগাইতে হবে, লাগার পরে তুমি স্টাইডারটা শুনতে পারবে। তো এইগুলো দেখার পর তোমাকে ক্লাসিফাই করতে হবে যে কোন গ্রেড এসে পড়ছে, এটা কি সিভিয়ার নিউমোনিয়া না নিউমোনিয়া না নো নিউমোনিয়া। আর নেক্সট কোশ্চেন আমরা যেটা করব যে নাও হাউ ক্যান ইউ প্রসিড ফর ক্লিনিক্যাল ডায়াগনোসিস, কীভাবে তুমি ক্লিনিক্যাল ডায়াগনোসিস প্রসিড করতে পারো। তখন তোমার অ্যান্সার হবে স্যার আমি মার থেকে পারমিশন নিয়ে মাকে কিছু কোশ্চেন আমি জিজ্ঞাসা করব। কি কোশ্চেন? যে কাপ আছে কিনা, রানি নোজ আছে কিনা, ফিভার আছে কিনা, প্রিভিয়াস এবং কাশি এবং কফ বারবার হয়েছে কিনা, যেগুলো আইএমসিএতে এগুলো কোয়ারি করার কোনো সুযোগ নাই। এখন তোমাকে এই কোশ্চেনগুলো করে তোমাকে ক্লিনিক্যালি ডায়াগনোস করতে হবে। যেমন যদি রানি নোজ থাকে, কাপ থাকে, সিঙ্গেল অ্যাটাক, আগে কোনো অ্যাটাক হয় নাই, কোনো জ্বর নাই, বাচ্চাটা প্লেফুল, সেক্ষেত্রে তোমার ডায়াগনোস হবে ব্রঙ্কিউলাইটিস। 2 মাস থেকে যদি 2 বছরের মধ্যে হয়। তারপরে তুমি ধরো 1 বছরের উপরে যদি হয় বাচ্চাটা, যদি বাচ্চা বারবার এই শ্বাসকষ্ট হয়ে থাকে, তখন তোমার ডায়াগনোস হবে ব্রঙ্কিয়াল অ্যাজমা। যদি এই রুগীটারই জ্বর থাকে, বাচ্চার টক্সিক থাকে,
এবং সেক্ষেত্রে তোমার ডায়াগনোসিস হবে ব্রঙ্কোনিউমোনিয়া অর ব্রঙ্কোনিউমোনিয়া। এখন তোমার এই যে আমরা এতটুকুর মধ্যে আসলাম, আমরা উইদাউট স্টেথোস্কোপ, এখানে কোনো স্টেথোস্কোপের কোনো রুল নেই আইএমসিএতে। সেক্ষেত্রে তোমাকে লুক, লিসেন, আক্স, লুক, লিসেন, এই তিনটে দিয়ে তোমাকে ডায়াগনোসিসে আসতে হবে। নেক্সট আমরা যেটা করব যে রেফারেল নলেজ বলতে তুমি কি বুঝো, তখন আমরা বলবো যে নিউমোনিয়ার ক্ষেত্রে রেফারেল নলেজ না, হোয়েন ইউ টেল টু রিটার্ন দ্য মাদার। তো যদি নিউমোনিয়ার রোগী হয় তুমি কিভাবে মাকে অ্যাডভাইস করবে যে তোমার কাছে আবার আসার জন্য। তো যদি বলতে চাই ইফ এনি ওয়ান সাইন ডেভেলপ, মাকে বলতে হবে মা যদি আপনার বাচ্চা যদি তোমার বুকুর দুধ টেনে খেতে না পারে, বমি করে দেয়, অথবা বাচ্চা লেথার্জি বা আনকনশাস বা কনভার্সন হয়, যে কোনো একটা যদি থাকে, অথবা যদি বাচ্চার চেস্ট ইনজুরি হয়, অথবা বাচ্চা স্টাইডার ইন কাম সাইড, এই তিনটা যে কোনো একটা জিনিস যদি থাকে তাহলে আপনাকে চলে আসতে হবে। যদি এটা নিউমোনিয়ার ক্ষেত্রে হয়, নিউমোনিয়ার ক্ষেত্রে আমরা যে মাকে যে রেফারেল নলেজ দিব, এইটা হলো রেফারেল নলেজ। আর যদি নো নিউমোনিয়া হয় সেক্ষেত্রে মাকে বলবো যে মা খেয়াল রাখতে হবে কোনো এনি জেনারেল ডেঞ্জার সাইন আছে কিনা, ফাস্ট ব্রিদিং আছে কিনা, ডিফিকাল্ট ব্রিদিং আছে কিনা। এই তিনটা যে কোনো একটা থাকলে আপনাকে আমার সাথে বা আমাদের হসপিটালে আউটডোরে দেখা করতে হবে। নেক্সট আমরা যেটা করি, হোয়াট আর দ্য মেইন ফোর সিমটমস। মেইন ফোর সিমটম আমরা জানি জেনারেল ডেঞ্জার সাইন হলো 4টা, আবার মেইন ফোর সিমটমস আরও 4টা, কাফ অ্যান্ড অর ডিফিকাল্ট ব্রিদিং, ডায়রিয়া, ফিভার, এয়ার প্রবলেম। এই 4টা হলো মেইন সিমটম, 4 মেইন সিমটমস। এখন আমরা আরেকটা প্রশ্ন করি, হোয়াট আর দ্য আদার ফিচার্স স্যাক ইন আইএমসিআই। যে আমরা মোর 4 সিমটমস, জেনারেল ডেঞ্জার সাইন, এইগুলো ছাড়া আর কি কি আমরা আইএমসিআই দেখতে পারি। সেটা নিউট্রিশন স্ট্যাটাস দেখতে পারি আমরা, ইমিউনাইজেশন স্ট্যাটাস দেখতে পারি আমরা, ভিটামিন এ স্ট্যাটাস 6 months to 5 years of age চাইল্ডের, ডিওয়ার্মিং স্ট্যাটাস দেখতে পারি আমরা 1 বছর থেকে 5 বছর বাচ্চাদের, এবং আদার প্রবলেম যাতে ফিভার, টিউবারক্লোসিস, কনজাংটিভাইটিস, হেলথ স্ট্যাটাস অফ দ্য মাদার, এগুলো আমরা আইএমসিএতে আমরা এই জেনারেল ডেঞ্জার সাইন, কাফ আর ডিফিকাল্ট ব্রিদিংয়ের পাশাপাশি আমরা দেখতে পারি। নেক্সট কোশ্চেন, হোয়াট আর দ্য মেইন ডিজিজ অফ আন্ডার 5 চিলড্রেন which is covered by the IMCI? ARI, especially pneumonia, diarrhea, measles, malnutrition. These are the main 4 diseases which is covered by the IMCI. Now, what are the differential diagnosis of cough and or difficult breathing of children 2 months to 5 years of age? কি কি হতে পারে? প্রথম হলো ব্রঙ্কোলাইটিস, যদি 2 মাস থেকে 2 বছরের মধ্যে হয়, ব্রঙ্কোনিউমোনিয়া এনি এজ, and bronchial asthma if patient's age more than 1 year, pertussis or whooping cough, foreign body aspiration, pneumothorax, heart failure, congenital heart disease। তাহলে এগুলো তোমাকে খেয়াল রাখতে হবে যে একটা সিভিয়ার নিউমোনিয়া আর ভেরি সিভিয়ার ডিজিজ নিয়ে আসলে তাহলে আমরা কি মনে করতে পারি, ব্রঙ্কিওলাইটিস। এক্ষেত্রে যদি অনলি কাফ আর ডিফিকাল্ট ব্রিদিং নিয়ে আসে উইদাউট জেনারেল ডেঞ্জার সাইন, সেক্ষেত্রে আমরা ব্রঙ্কিওলাইটিস যদি 2 মাস থেকে 2 বছরের মধ্যে হয়, ব্রঙ্কোনিউমোনিয়া এনি এজ, ব্রঙ্কিয়াল অ্যাজমা মোর দ্যান 1 ইয়ার, পার্টুসিস আর হুপিং কাপ, ফরেন বডি অ্যাসপিরেশন, নিউমোথোরাক্স, হার্ট ফেলিউর অ্যান্ড কনজেনিটাল হার্ট ডিজিজ, এগুলো যে কোনো একটা তোমার এইগুলো যে কোনো একটা প্রবলেম তাদের থাকতে পারে। এখন নেক্সট আমরা যেটা করি যে হোয়াট আর দ্য অ্যান্টিবায়োটিক গিভেন ইন নিউমোনিয়া। নিউমোনিয়াতে আমরা যদি নিউমোনিয়া অর্গানিজমটা হলো স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি অ্যান্ড এইচ ইনফ্লুয়েঞ্জি। এখন তোমাকে চয়েস অফ অ্যান্টিবায়োটিক যদি নন সিভিয়ার কেস এবং অ্যাবল টু টেক অরালি, সেক্ষেত্রে আমরা দিব অ্যামোক্সিসিলিন আর কোট্রামাক্সিজল 5 days, এবং অ্যামোক্সিসিলিন দিতে হবে 2 times ডেলি, কোট্রামাক্সিজল 2 times ডেলি। আর ইন সিভিয়ার কেসেস ইনজেক্টেবল ফর্মে ইঞ্জেকশন অ্যাম্পিসিলিন, জেন্টামাইসিন। নাও next question, what are the most key signs to classify cough and or difficult breathing? Key sign কি? Key sign দুইটা, ফাস্ট ব্রিদিং অ্যান্ড চেস্ট ইনজুরি। ফাস্ট ব্রিদিং যদি থাকে তাহলে আমরা মনে করি নিউমোনিয়া, চেস্ট ইনজুরি থাকে যদি সিভিয়ার নিউমোনিয়া। এটাগুলো আগে ওল্ড ক্লাসিফিকেশান, কিন্তু নিউ ক্লাসিফিকেশানে ফাস্ট ব্রিদিং ও চেস্ট ইনজুরি দুইটা যে কোনো একটা থাকুক
সেটাকে বলবো আমরা নিউমোনিয়া। এখন চেস্ট ইনজয়িং is considered if consistency present in calm child। এখন চেস্ট ইনজয়িং কখন বলবো? বাচ্চারা কান্না করলে, রেস্টলেস থাকলে চেস্ট মুভমেন্ট বেশি হয়, মনে হয় যেন তার অ্যাবডোমিনাল মুভমেন্ট বেশি হয়, মনে হয় যেন চেস্ট ইনজয়িং আছে। কিন্তু যদি বাচ্চা কাম অ্যান্ড কোয়াইট কন্ডিশনে তুমি দেখো, ঠিক নিশ্চয়ই যদি ইনওয়ার্ড মুভমেন্ট অফ দ্য লোয়ার পার্ট অফ দ্য চেস্ট ডিউরিং ইন্সপিরেশন, সেক্ষেত্রে তোমাকে চিন্তা করতে হবে এটাকে চেস্ট ইনজয়িং। নাও হাউ ক্যান ইউ ম্যানেজ ইফ হুইজিং প্রেজেন্ট উইথ ফার্স্ট ব্রিদিং অর চেস্ট ইনজয়িং? দেখুন, একটা বাচ্চার ফার্স্ট ব্রিদিং আছে অথবা চেস্ট ইনজয়িং আছে, তার সাথে হুইজিং আছে, তুমি কিভাবে এটাকে ম্যানেজ করবে? আমরা প্রথম বলবো যে স্যার আমি উইল গিভ দ্য রেপিটেটিভ বঙ্গোডিলেটর if available nebulization for up to 3 times 20 minutes apart। তাহলে আমরা 3 বার দিব, 3 বার রেপিটেটিভ বঙ্গোডিলেটর সলবিটামল নেবুলাইজেশন দিব আমরা 20 মিনিট অ্যাপার্ট 3 ডোজেস দিয়ে আমরা আবার অ্যাসেসমেন্ট করব, করে দেখব যে তার চেস্ট ইনজয়িং আছে কিনা, রেসপিরেট কাউন্ট করব এবং চেস্ট ইনজয়িং দেখব। যদি রেসপিরেট কাউন্টটা যদি ফার্স্ট ব্রিদিং না থাকে, চেস্ট ইনজয়িংটা যদি কমে যায় তাহলে তো ইমপ্রুভিং। আর যদি কাউন্ট রেসপিরেট রেট অ্যান্ড চেস্ট ইনজয়িং কাউন্ট করার পর আমরা আবার ক্লাসিফাই করব যে চেস্ট ইনজয়িং যদি থাকে তাহলে সে যদি সিভিয়ার নিউমোনিয়া আছে, আর চেস্ট ইনজয়িং নাই অনলি ফার্স্ট ব্রিদিং আছে, নিউমোনিয়াতে আছে। এই নিউমোনিয়া তাহলে এটার উপর ভিত্তি করে আমরা নেক্সট ট্রিটমেন্টগুলো আমরা দিয়ে যাব। ইফ রিকারেন্ট হুইচ যদি থাকে, ফার্দার ইভ্যালুয়েশন অ্যান্ড ফলো আপ। এইভাবে আমরা এআরআই আমরা অ্যাসেসমেন্ট করব। তো আমি তোমাদেরকে এইভাবে তোমাদেরকে পরীক্ষায় অ্যাপ্রোচ করতে হবে। এখন তোমাদেরকে আমি একটা ভিডিও ডেমনস্ট্রেশন মাধ্যমে তোমাদের দেখাবো কিভাবে তোমার অ্যাসেসমেন্ট করতে হয় আইএমসিএতে। আশা করি তোমরা এই ভিডিওগুলো দেখলে জেনারেল ডেঞ্জার সাইন কীভাবে অ্যাসেসমেন্ট করতে হয়, প্লাস তোমার এই যে কাপ অ্যান্ড অর ডিফিকাল্ট ব্রিদিং কীভাবে অ্যাসেসমেন্ট করতে হয় তোমরা জানবে। তাহলে আমি আশা করি তোমরা এই ভিডিওগুলো, এই ক্লাসটা বারবার দেখবে এবং তোমাদের ফাইনাল পরীক্ষায় এই কোশ্চেনটা দেওয়া হয় এবং অনেকে ভালো পেয়েছে এবারে, এবং তারা 10-এর মধ্যে প্রায় 8 থেকে 9 পর্যন্ত পেয়েছে। তা আশা করি তোমরাও এটা পারবে। তো এই ক্লাসে তোমাদের অ্যাটেন্ড করার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। First, she checks for general danger signs. A general danger sign means that a child has a serious condition. This condition may require immediate life-saving attention, such as antibiotics by injection, oxygen, and other medicines which may not be available at the clinic. Therefore, a child with a general danger sign may need to be referred to hospital. To check for general danger signs, first ask, Is the child able to drink or breastfeed? A child is not able to drink or breastfeed if the child is not able to drink at all. This child is not able to drink, vomit everything. If the child tries to drink but repeatedly vomits and is not able to keep anything down, the danger sign is present. next ask, Has the child had convulsions? a child with convulsions during this illness is not likely to be actually suffering from them when you see the child. Ask the mother if the child has had convulsions during this illness. Use terms she will understand. The mother may describe convulsions using words such as fits or spasms. If a mother reports convulsions during this illness, the general danger sign is present. Next, the health worker looks to see if the child is lethargic or unconscious. A lethargic child is drowsy when the child should be awake and alert. The child will not look at the mother or watch your face when you talk. This child is lethargic. And she was sitting outside. This child is lethargic. I think the
interesting finding in her is her inability to make eye contact. Juliana, can you try and get her The to- child may fail to waken when the mother talks, or when you clap your hands. She's not following Juliana. Even a very young baby who sleeps a lot should respond to these sounds. If the child does not respond to clapping, shake the child gently. Does not make eye contact. An unconscious child cannot be wakened. He does not respond when he is spoken to or shaken. This child is unconscious. If the child is lethargic or unconscious, the general danger sign is present. If any general danger sign is present, you should complete the rest of the assessment immediately, so there will be no delay in the child's treatment. After checking for general danger signs, continue the assessment by asking about the first main symptom. Ask, Does the child have cough or difficult breathing? if the mother replies yes, assess the child further. A child with cough may have pneumonia or another severe acute respiratory infection. You must be able to identify the few children with pneumonia among the many children with coughs or colds. If the child has a cough or difficult breathing, ask, For how long? It's important to know how long a child has been coughing, as a chronic cough, lasting for more than 30 days, may be a sign of tuberculosis, asthma, or whooping cough. Determining whether a child has fast breathing is an important step in assessing a child with cough. Fast breathing is a sign of pneumonia. Count the number of breaths the child takes in 1 minute. When a child develops pneumonia, the lungs become stiff, making it more difficult to breathe. The child's breathing rate increases as the child's body tries to make up for lung stiffness and low oxygen. Because children's breathing rates slow down as they get older, the child's age must be taken into consideration when deciding whether fast breathing is present. To decide whether a child has fast breathing, you will count the number of breaths the child takes in 1 minute and compare it with the following cut-off rates. If the child is age 2 months up to 12 months, the child has fast breathing if you count 50 breaths per minute or more. If the child is age 12 months up to 5 years, the child has fast breathing if you count 40 breaths per minute or more. The child who is exactly 12 months old has fast breathing if you counted 40 breaths per minute or more. We will now watch while the health worker counts the number of breaths this 7-month-old child takes in 1 minute. Look for the breathing movement anywhere on the child's chest or abdomen. If you are not able to see this movement easily, ask the mother to lift the child's shirt. The child should be calm when you watch the child's breathing. If the child starts to cry or becomes upset, ask the mother to calm the child again before counting. The health worker
is now ready to start counting the number of breaths in 1 minute. You may practice counting with her. We'll tell you when to start and stop counting. Select an area on the child's chest where you can see breathing movement. Prepare to start counting. Start counting now. Stop counting. How many breaths did you count? The health worker counted 90 breaths per minute. Since the child is 7 months old, he does have fast breathing. Next, look for chest in drawing. This child has chest in drawing. Chest in drawing occurs when the effort required to breathe in is much greater than normal. To look for chest in drawing, you must know when the child is breathing in. When the child breathes in, the upper chest and abdomen move out. Breathing in, breathing out. Breathing in, breathing out. Breathing in. This is a healthy child with normal breathing. When the child breathes in, the upper chest and abdomen move out. The lower chest also moves out. This child has chest in drawing. When the child breathes in, the upper chest and abdomen move out, as in the healthy child, but the lower chest moves in. Chest in drawing is this inward movement of the lower chest wall when the child breathes in. Look again. Breathing in, breathing out. Breathing in, breathing out. Breathing in. When the child breathes in, the upper chest and abdomen move out, while the lower chest moves in. Now look for these movements in some children. Look for chest in drawing when the child breathes in. This child has chest in drawing. The lower chest wall goes in when the child breathes in. This child has chest in drawing. Chest in drawing is only significant if it is present all the time and definitely visible. This child is breastfeeding. If you see chest in drawing only when a child is upset or trying to feed, but not when resting peacefully, do not call it chest in drawing.
This child only has chest indrawing when feeding. Therefore, we would not call it chest indrawing. Next, look and listen for stridor. Stridor is a harsh noise made when the child is breathing in. It sounds like this. Look to see when the child is breathing in. And then, since the noise may be difficult to hear, listen for stridor by placing your ear near the child's mouth. Breathing in, breathing in, breathing in. This child has a harsh noise on breathing in. This child has stridor. If a calm child has stridor, the child is in danger of a life-threatening airway obstruction. Sometimes you will hear a wet noise if the nose is blocked. Clear the nose and listen again. Or you may hear other noises when the child breathes out, such as wheezing. These are not stridor. Often, a child who is not very ill will have stridor only when the child is crying or upset. So be sure to look and listen for stridor only when the child is calm. That completes the assessment for cough or difficult breathing.